হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। যদিও ভিডিওটা পুরানো ভিডিও, তবুও আপনাদেরকে শেয়ার করে দিলাম। প্রথমবার লাবণ্যর সাথে আমরা দার্জিলিং এলাম। এটা দার্জিলিংয়ের চা বাগানে ঘুরছি। তখনই একটা ছোট্ট করে ভিডিও বানিয়ে নিয়েছিলাম। যদিও লাবণ্য ভিডিও একদমই করতে চায় না, তবুও এখানটায় একটু ভিডিওটা করেছে। ধন্যবাদ।